বন্ধুরা, এই ছেলেটি যখনই ট্রেনের পাশ দিয়ে যাচ্ছিল তখনই ট্রেনের ভিতর থেকে একটা রাক্ষস বেরিয়ে আসতেছিল। আর ছেলেটি এটা দেখতে পেয়ে মারাত্মক ভাবে ভয় পেয়ে যায়। তারপর সেখানে একটা কচ্ছপ এসে এই রাক্ষসটির সাথে মারাত্মক কিছু করবে। বন্ধুরা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু সেটা দেখার আগে আপনার কাছে যদি এই পৃথিবীর চেয়ে আপনার মায়ের ভালোবাসা সত্যি মূল্যবান হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর কমেন্টে যদি কিছু লিখতে চান তাহলে মা লিখে দেন। বন্ধুরা, কচ্ছপটি সেখানে এসে তার মুখের ভিতর থেকে কতগুলো লিকুইড বের করে এবং আর রাক্ষসটি বেরিয়ে আসতে পারে না।